আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে গতকাল বিকালের ফুটেজ, আর এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, দেখেই তো বুঝতে পারছেন। এটা হচ্ছে কুমিল্লার নানুয়া দিঘির পাড়। যারা কুমিল্লাতে থাকেন তারা তো অবশ্যই জায়গাটা চিনবেন, আর যারা কুমিল্লার বাইরে থাকেন তারা তো চিনবেন না। তো যাই হোক, এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। গতকাল বিকালে আমি আর আমার হাজব্যান্ড একসাথে মেয়েকে নিয়ে কোচিংয়ে গিয়েছিলাম। আর আমার মেয়ে এখানেই কোচিং করে নানুয়া দিঘির পাড়ে একটা কোচিং সেন্টারে। তো দুজনে একসাথে বের হলাম, যেয়ে দেখি এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আমার হাজব্যান্ড আগে থেকে জানতো, আর ও মূলত মাছ ধরা দেখার জন্যই গিয়েছিল। এই দিঘিটা কিন্তু বিশাল বড় একটা দিঘি, আর এই দিঘির চারপাশে মানুষ বসে ঠিক এইভাবে মাছ ধরছে। তো এখানে মাছ ধরার জন্য প্রত্যেকেরই কিন্তু টিকিট কাটতে হয়েছে। আর এখানে মাছ ধরার জন্য টিকিট হচ্ছে 15 থেকে 20,000 টাকা। দিঘির চারপাশে কিন্তু অনেক মানুষের ভিড় জমেছে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। সবাই মাছ ধরা দেখছে, আর মাছ ধরা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার কাছে তো ভালোই লাগছে। তো যাই হোক, সবাই কিন্তু ভিডিও করছিল, ছবি তুলছিল। তো আমিও আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করার জন্য, আর ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটা। এজন্যই মূলত আমি একটু ভিডিও করার জন্য বলেছিলাম। সেই সাথে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি চালু করে নোটিফিকেশন অন করে নিন, যাতে করে আমার চ্যানেলের নতুন সব ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon. Turn us to thousands, and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go.
তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।